पश्चिमबंग अपार प्राइमरि चाकरी प्रार्थी मंचर तरफे आगामी 16 आगस्ट एक अभिनव एवं चाकरी प्रार्थी इतिहास प्रथम एक महती उद्योग ग्रहण करा ता रक्तदान शिविर अपनारा अपार प्राइमरि चाकरी प्रार्थी मात्रई जानें 16 आगस्ट राज्येर समस्त अपार प्राइमरि चाकरी प्रार्थी जन्नो एक आशा आकांक्षार स्वप्नेर दिन छिलो। आगामी 16 आगस्ट से दिन की विगत दिन इतिहास पता उल्टाले आम्रा देखते पाई 2015 साल 16 आगस्ट अपार प्राइमरि टेट परीक्षा अनुष्ठित हो तारपर दीर्घ 7 बचर अतिक्रांत अपार प्राइमरि नियोग क्षेत्र नोटिफिकेशन जारी 2014 साल फेब्रुआर मासे तारपर बहु बचर पर बला चले एक जुग पर आम्रा कि देखते पाच्छी एखोनो पर्यन्त एकटी चाकरी प्रार्थी नियोग पाइनी। खूब आश्चर्यजनक भावे आम्रा देखछी बर्तमान राज्य सरकार एवं स्कूल सार्विस कमिशन अन्यान्य नाना नियोग सम्पन्न करेछे किभावे करेछे ता इतिमध्येई आपनारा सकलेई अवगत होयेछेन। दुर्नीतिर पर दुर्नीति काड़ी काड़ी टाका उद्धार होयेछे फ्लैट थेके। बुझतेई पारछेन स्वभावतई कोन पथे कोन पद्धतिते एई बर्तमान राज्य सरकार ओ तार पोषा स्कूल सार्विस कमिशन आपार बाकी नियोगगुलो सम्पन्न करेछेन। अथच अपार प्राइमरि चाकरी प्रार्थीदेर क्षेत्रे बिमातृसुलभ आचरण बछरेर पर बछर ए राज्य सरकार करे चलेछे। आमरा विभिन्न भावे अपार प्राइमरि चाकरी प्रार्थीरा बार बार कलकाता राजपथे उपस्थित होयेछि, बार बार आमादेर न्याय्य अधिकारगुलोर कथा तुले धरेछि, विभिन्न समय विभिन्न कर्मसूची ग्रहण करेछि, ट्री प्लांटेशन एंड प्रे टू हाईकोर्ट थेके शुरू करे आमरा पाड़ाई पाठशाला प्रकल्प जे सरकार करेछिल तार बिरुद्धे बिरोधिता करे आमरा सेई प्रकल्प ग्रहण करे कर्मसूची पालन करेछि। एबारेर अभिनव एवं नवतम संयोजन हच्छे रक्तदान शिविर। एबारे प्रश्न हच्छे जे आमरा केन एई धरनेर कर्मसूची ग्रहण करलाम। आमरा मने करी राज्येर बहु मुमूर्ष रोगी रयेछे जारा जीवनेर शेष दिनगुलो संगे लड़ाई करछे हस्पिटालेर बेडे थेके, सेई मानुषगुलोर मतोई अपार प्राइमरि चाकरी प्रार्थीदेर जीवन दीर्घ 8 बछर धरे जखन न्याज्य हकेर चाकरी केउ पाय ना, सेई जंत्रणा सेई बेदना कष्टेर कथा ताराई उपलब्धि करे जारा आज हस्पिटाले मृत्युर संगे पांजा लड़छे। बहु मुमूर्ष रोगी के आमरा पाई जारा रक्तेर अभावे मृत्युबरण करे। आमरा हबु शिक्षकेरा सेई कर्मसूचीके ग्रहण करेछि जेखाने सेई समस्त मुमूर्ष रोगीदेर बाचानोर लड़ाइये आमरा सामिल होच्छि। पाशापाशी बर्तमान निर्लज्ज राज्य सरकारके जानाते चाई आपनारा प्रस्तुत थाकुन, आमरा रक्त दिये যেভাবে মুমূর্ষ রোগীদের প্রাণ বাঁচাতে উদ্যোগী হই ঠিক একইভাবে রক্ত ঝরিয়ে আপনার 14 তলা কাঁপাতেও প্রস্তুত। অনেক করেছেন, অনেক কিছু সহ্য করেছি। আজকে আমাদের সহযোদ্ধা আপার প্রাইমারি যারা চাকরি প্রার্থী ছিল, যারা স্বপ্ন দেখেছিল তাদের আজন্ম লালিত স্বপ্ন শিক্ষকতা, তারা মেধার জোরে চাকরি পেতে চেয়েছিল, সেই সমস্ত চাকরি প্রার্থীরা অনেকেই আজকে আমাদের মধ্যে নেই। তাদের আত্মার শান্তি কামনা করে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আগামী 16 আগস্ট আমরা মাল্যদান করব তাদের স্মৃতির উদ্দেশ্যে। সেই সঙ্গে বর্তমান রাজ্য সরকারকে হুঁশিয়ারি দেব যে আগামী দিনে এই আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ নিয়ে যদি আর ছিনিমিনি চলে তাহলে সেই ক্ষেত্রে কি পরিস্থিতি হবে সেটা আপনারা অনুধাবনও করতে পাচ্ছেন না। আপনাদের বিভিন্ন মুখপাত্র আছে, কিছু মহাজ্ঞানী মুখপাত্র যারা মনে করে গুটিকতক ছেলে কলকাতা রাজপথে আসে আর নির্দিষ্ট সময়ের পর বাড়িও চলে যায়, ফলে সেটা নিয়ে ভাবার দরকার নেই, এখন অন্যান্য বিষয় নিয়ে ভাবলেই হবে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, একটা রাজ্যকে জ্বালানোর জন্য একটা দেশলাই কাঠি প্রয়োজন। একটা দেশলাই কাঠি কিন্তু সমস্ত কিছুকে জ্বালিয়ে দিতে পারে। ফলে আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের ক্ষেত্রে যে ধরনের আচরণ আপনারা বছরের পর বছর করে চলেছেন, সেই চাকরি প্রার্থীরা একদিন বুমেরাং হয়ে দাঁড়াবে আপনার রাজ্য সরকারের ক্ষেত্রে। সেই দিন আগত, সেই দিন আসছে। গত 4 আগস্টে
देखते পেয়েছেন সাধারণ চাকরি প্রার্থীরা রাজ্যের বিভিন্ন প্রান্তের চাকরি প্রার্থীরা যেভাবে রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছে সেই ক্ষোভ কিন্তু প্রশমিত হবার নয় যতদিন না পর্যন্ত আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ সম্পন্ন করছে এই রাজ্য সরকার ততদিন পর্যন্ত এই ক্ষোভ কিন্তু আরো বিকশিত হবে এটা বলার অপেক্ষা রাখে না কেননা যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় দেখতে পাচ্ছেন আমার পিছনে এই দেওয়াল আছে আমি একটা স্কুলের আমার যে রঘুনাথপুর প্রাইমারি স্কুল সেখানে দাঁড়িয়ে আমি এই লাইভটা করছি দেওয়ালে যখন পিঠ আমাদের ঠেকে যায় তখন কিন্তু আমাদের সরার আর জায়গা থাকে না ফলে আমরা এখন মৃত্যুবরণ করতেও প্রস্তুত আগামী দিনে মাথা ফাটাতেও প্রস্তুত আসুক যত রাজ্যের পুলিশ আছে যত লালবাজারে পুলিশ আছে আমরা ভয় পাই না লালবাজারের ওই গেটকে যেখানে বারবার আমরা গ্রেপ্তার হয়েছি অপরাধীদের সঙ্গে সময় কাটিয়েছি আমাদের আর কোনো কিছু ভয় নেই ফলে বুঝতেই পারছেন আগামী দিনে এই আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা আজকে তারা হবু শিক্ষক বলে অনেক কিছু ক্ষেত্রে তারা নিজেদের বাধাকে অতিক্রম করতে পারে না কিন্তু এটাও মাথায় রাখবেন প্রত্যেকে রক্ত মাংসের গড়া মানুষ তাই রক্ত মাংসের মানুষকে যেভাবে আপনারা বছরের পর বছর বঞ্চনা করে চলেছেন তার জবাব তো আপনারা ইতিমধ্যেই পাচ্ছেন বিভিন্নভাবে রাজনৈতিক কারণে হোক যেভাবে হোক আপনারা ইতিমধ্যে সেটা পাচ্ছেন এবারে বাকি যেটুকু শ্মশান যাত্রা আপনাদের বাকি আছে সেটাও কিন্তু আপনারা প্রস্তুত হয়ে যান তবে এইটুকু অনুরোধ করব বর্তমান রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর কাছে যে আপনি অনেক কাজ করেছেন তার ভেতরে যে কী কাজ করেছেন সেটা জানেন আপনি ভালো জানেন আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য যে কাজটা আপনি করছেন আপনি টাকা দিয়ে চাকরি দিতে পারছেন না বলে আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ বন্ধ রেখেছেন সেটা আর করবেন না শেষকালে আপনার বিদায় লগ্নে এই আপার প্রাইমারি শিক্ষক নিয়োগকে সম্পন্ন করুন অন্ততপক্ষে আমরা জানি এই শিক্ষক নিয়োগ সম্পন্ন করলেও আপনি আমাদের কাছ থেকে কোনো রকমের ভালোবাসা পাবেন না কেননা আটটা বছর যে ন্যায্য চাকরি পায় না যে অধিকার পায় না তার কাছ থেকে আপনি কী করে ভালো ব্যবহার আশা করেন সেটা হতে পারে না যাই হোক আপনি যেহেতু রাজ্য সরকারের প্রধান পদে রয়েছেন আপনার দায়িত্ব রয়েছে বিগত দিনে দায়িত্ব পালন করেননি আগামী দিনে আপনার কাছে সেই সুযোগ রয়েছে সেই দায়িত্ব আপনি পালন করবেন আর যদি না করেন সেই ক্ষেত্রে কি হবে সেটা আপনার ধারণার বাইরে কোনো কলকাতার পুলিশ আমাদেরকে আটকে রাখতে পারবে না আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন সংগঠিত আমরা করব আমাদের নিজেদের প্রয়োজনেই করব এবারের আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের ক্ষেত্রে আমার বেশ কিছু অনুরোধ করজোড়ে অনুরোধ যে আপনারা দেখতেই পাচ্ছেন আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ নিয়ে যেভাবে বছরের পর বছর আপডেট আপনারা গ্রহণ করেছেন বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে শুরু করে ফেসবুকে আপডেট পেয়েছেন কিন্তু তার ফল কিন্তু নিট শূন্য সেই শূন্য থেকে যদি আপনাকে আবার ঘুরে দাঁড়াতে হয় তাহলে কিন্তু এই 16ই আগস্ট একটা বিশেষ দিন যে দিনে আমরা স্বপ্ন দেখেছিলাম যে দিনে আমাদের স্বপ্নের বীজগুলো বপন করেছিলাম সেই দিনে কলকাতার রাজপথে আপনি যদি সামিল হন এরকম একটা মহতী উদ্যোগে সেখানে একটা মিছিলের মধ্য দিয়ে আমরা কলকাতাবাসীকে সেই সঙ্গে রাজ্যবাসীকে জানাতে চাই দীর্ঘ 8 বছর অতিক্রান্ত হওয়ার পরেও একই নিয়োগ প্রক্রিয়ায় পৃথিবীর ইতিহাসের বিরল ঘটনা একই নিয়োগ প্রক্রিয়াতে 2বার ইন্টারভিউ দেওয়ার পরেও আজকে আমরা নিয়োগ থেকে বঞ্চিত ফলে বুঝতেই পারছেন এরকম একটা পরিস্থিতিতে যদি আমরা মিডিয়া হাইলাইটের মধ্য দিয়ে রাজ্য সরকারের কাছে পৌঁছাতে না পারি রাজ্যের অসংখ্য মানুষের কাছে পৌঁছাতে না পারি তাহলে কিন্তু আমাদের দাবি দাওয়া পূরণ হওয়ার নয় এবং আপনারা সকলে অবগত আছেন 18ই আগস্ট একটা মন্ত্রিসভার বৈঠক রয়েছে জানি না সেই মন্ত্রিসভার বৈঠকে শিক্ষক নিয়োগ নিয়ে নাকি কথা হবে এবার কতটা কথা হবে কি হবে সেটা জানি না তবে সেই দিনটার জন্য আমাদের 16ই আগস্ট একটা এমন গুরুত্বপূর্ণ দিন যে দিনে আমরা কিন্তু আমাদের জোরালো আওয়াজ তুলতে পারি আর এই জোরালো আওয়াজ আমার আপনার সকলের পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের যে আপার প্রাইমারি হতভাগ্য চাকরি প্রার্থীরা রয়েছে তারা তাদের পরিবার সহ সকলে যে দুশ্চিন্তায় যে কষ্টের মধ্যে দিন যাপন করে চলেছে তাদের সকলের যদি সম্মিলিত প্রচেষ্টায় আগামী 16ই আগস্টকে আমরা সাফল্যমণ্ডিত করে তুলতে পারি সেখানে যদি 2000 চাকরি প্রার্থী একত্রিত হতে পারি সেখানে ব্লাড ডোনেশন ক্যাম্পের মধ্য দিয়ে আমরা আমাদের দাবি দাওয়াকে তুলে ধরতে পারি আমরা আশা করি এই দীর্ঘ 8 বছরের যে বঞ্চনা সেই বঞ্চনার অবসান ঘটবে এবারের বিষয়টা হচ্ছে যে আপনারা কিভাবে এটাকে নিচ্ছেন ভাবছেন যে প্রতি সপ্তাহে তো আন্দোলন হচ্ছে বা প্রতি মাসে আন্দোলন হচ্ছে আন্দোলনে গিয়ে কি হবে আমি যে সমস্ত চাকরি প্রার্থীরা রয়েছে আমার লাইভ আজকে শুনছেন বা পরবর্তীতে শুনবেন তাদের কাছে আমার করজোড়ে অনুরোধ
এই কর্মসূচিতে আপনার কোনো রকমের ধরপাকড় হবে না, কোনো রকমের গ্রেফতার হবে না, কেননা সমস্তটাই পুলিশ প্রশাসনের পারমিশন নিয়েই করা হচ্ছে, ফলে আপনাকে কোথাও ছুটতে হবে না। এই একটা মহতি উদ্যোগ যেখানে আপনি সশরীরে উপস্থিত থাকতে পারেন এবং সেই সশরীরে উপস্থিত থেকে আপনার দাবি দাওয়া জোরালোভাবে সকলের সামনে তুলে ধরার সুযোগ পাবেন। আপনার দৈনন্দিন জীবনের যে দুঃখ কষ্ট, এই আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ না হওয়ার কারণে বহু চাকরি প্রার্থী তার মায়ের চিকিৎসা করতে পারে না, তার দিদির বিয়ে দিতে পারে না, এরকমভাবে কিন্তু চলছে, ফলে তার হকের চাকরি। আজকে যদি 5 বছর আগে চাকরি হতো তাহলে বুঝতেই পারছেন যে আপনি আপনার স্নেহের ছাত্রছাত্রীদের সঙ্গে যে জ্ঞানের আপনার চর্চা সেটা যেমন অব্যাহত থাকতো, পাশাপাশি আপনার পরিবারগুলো কিন্তু বেঁচে যেত। আজকে বুঝতে পারছেন কি পরিমাণ ক্ষতির শিকার আমরা হয়েছি। এই যে আমাদের জীবন যৌবন প্রায় শেষ পথে, বহু চাকরি প্রার্থী আছে, মহিলা চাকরি প্রার্থী আছে, তারা পর্যন্ত বিয়ে পর্যন্ত করতে পারেনি শুধুমাত্র এই একটা স্বপ্নকে কেন্দ্র করে, ফলে বুঝতেই পারছেন যে জীবন আমাদের অতিবাহিত হয়ে গেছে, যে জীবন আমাদের সময় মানে আমাদের জীবন থেকে যে সময়টা অতিবাহিত হয়েছে ইতিমধ্যে, সেই সময়টা আমরা ফিরে পাবো না নিশ্চিতভাবে। জীবনে এখন যদি একটা এই চাকরিটা আমরা পাই, তারপরেও যে আমাদের জীবনে শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে। আজকে বয়সের শেষ প্রান্তে কেউ কেউ পৌঁছে গেছে, চাকরি পরীক্ষার বসার বয়স অনেকের শেষ হয়ে গেছে, ফলে সব মিলিয়ে বুঝতে পারছেন এমন একটা পরিস্থিতি যেখান থেকে এত কিছুর পরেও এই বর্তমান নির্লজ্জ রাজ্য সরকার এবং তার পোষা স্কুল সার্ভিস কমিশন এতটুকু পর্যন্ত তাদের টনক নড়ে না, বারবার মিথ্যা কথা বলে, বারবার অজুহাতের মধ্য দিয়ে আমাদের এই নিয়োগ প্রক্রিয়াকে আটকে দেয়, ফলে সব কিছুর জবাব দিতে এই রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিতে এবং আপার প্রাইমারি শিক্ষক নিয়োগকে ত্বরান্বিত করতে পুজোর আগেই সমস্ত কাউন্সিলিং প্রক্রিয়া সহ নিয়োগ প্রক্রিয়াকে সম্পন্ন করতে হবে, সেই দাবিতে 16ই আগস্ট আগামী পরশু দিন সকলেই দলে দলে কলকাতায় রাজপথে মিলিত হবেন, এই আশা আকাঙ্ক্ষা রেখে আজকের এই সংক্ষিপ্ত লাইভটি আমি শেষ করলাম। এবং সকলের কাছে অনুরোধ থাকবে এই লাইভের বার্তাটি আপনারা শেয়ারের মধ্য দিয়ে ছড়িয়ে দেবেন এবং সকল আপার প্রাইমারি চাকরি প্রার্থী ও